তুমি কি করো? এটা কেক। এটা কেক? কেকের উপর থেকে কি কুচায় খাচ্ছ তুমি? বাদাম। বাদাম? কেকের মধ্যে বাদাম দেয়া আছে? ও, কেকের বাদাম মজা লাগে? খুব মজা। খাও। তুমি কি কেক কাটবা? কাটো। ওইভাবে না, ওইভাবে না, উল্টা হইলো, উল্টা হইলো, উল্টা। হ্যাঁ হ্যাঁ, কাটো। হয়নি, আমার কাছে দাও, আমি কেটে দিই। নাও। ইয়া। আম্মু আবার আমাকে অফিসে যাওয়াই ছবি তুলছে।